আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন আশা করি সকলে ভালো আছেন। রাজধানী ঢাকাকে যানজট মুক্ত করতে অন্যতম একটি হচ্ছে মেট্রো রেল প্রকল্প। রাজধানী ঢাকাতে এরই মধ্যে মেট্রো রেল চড়ে যাতায়াত করছে। সময়ের সঙ্গে সঙ্গে মানুষ মেট্রো রেলে অভ্যস্ত হয়ে পড়ছে। সেই সঙ্গে মেট্রো রেল চলাচলের সময় বৃদ্ধি পেয়েছে। বর্তমানে সকাল ৮টা থেকে রাত ৮টা পর্যন্ত চলাচল করছে মেট্রো ট্রেন। তবে উত্তরা দিয়াবাড়ি থেকে আগারগাঁও পর্যন্ত চললেও আগামী অক্টোবরের মধ্যেই উত্তরা দিয়াবাড়ি থেকে মতিঝিল পর্যন্ত চালু হতে যাচ্ছে। তবে মতিঝিল থেকে কমলাপুর রেল স্টেশন পর্যন্ত এই বর্ধিত অংশটুকু চালু হবে 2026 সালের দিকে। এই মেট্রো রেল প্রকল্পের উড়ালপথের পাশাপাশি এবার পাতাল মেট্রো রেল পথের নির্মাণ কাজও এগিয়ে চলছে। দেশের প্রথম পাতাল মেট্রো রেলের উদ্বোধন করেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর থেকে শুরু হয়েছে পূর্বাঞ্চলের pitolganjে MRT লাইন 1 এর ডিপো নির্মাণের কাজ। সুপ্রিয় দর্শক, আজকের পর্বে দেখব MRT লাইন 6 প্রকল্পের পূর্বাঞ্চলের pitolganjে যে ডিপো নির্মাণ করা হচ্ছে তার বিস্তারিত তথ্যচিত্র। আজকের পর্বের বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর দেশের চলমান মেগা প্রকল্পগুলোর নিয়মিত আপডেট পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতেই পারেন। আমরা এখন আছি নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলার pitolganjে। এরই মধ্যে MRT লাইন 1 প্রকল্পের ডিপো নির্মাণের জন্য নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলার pitolganj এবং ব্রাহ্মণখালী মৌজায় 92.9725 একর ভূমি অধিগ্রহণ কাজ সম্পূর্ণ করে এখন চলছে ভূমি উন্নয়নের কাজ। মেট্রো রেল 1 এর ডিপোটি নির্মিত হচ্ছে নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলার pitolganjে শীতলক্ষা নদীর পাড়েই। আর এটি দেশের প্রথম উড়াল এবং পাতাল রেল ডিপো। এই শীতলক্ষা নদীর তীরে নির্মিত হওয়ার ফলে বন্দর থেকে মেট্রো রেলের কোচগুলো খালাস করার পর খুব সহজেই নিয়ে আসা যাবে মেট্রো রেলের এই ডিপোতে। থাকবে না পরিবহনের কোনো ঝামেলা। মেট্রো রেলের 6 এর যে ঝামেলাগুলো পোহাতে হয়েছে সেই ঝামেলাগুলো এই মেট্রো রেল 1 এ আর হচ্ছে না। মেট্রো রেল 1 এর নির্মাণের কাজে প্রাথমিকভাবে ব্যয় ধরা হয়েছে 52,561 কোটি 43 লক্ষ টাকা। এর মধ্যে জাপানি সাহায্য সংস্থা জাইকা ঋণের পরিমাণ 29,450 কোটি 32 লক্ষ টাকা। আর বাকি টাকা বাংলাদেশ সরকার তার নিজস্ব তহবিল থেকে ব্যয় করবে। MRT লাইন 6 প্রকল্পটির বাস্তবায়নের মেয়াদকাল ধরা হয়েছে 2019 সালের 1 সেপ্টেম্বর থেকে 2026 সালের ডিসেম্বর 31 তারিখ পর্যন্ত। ঢাকা মেশ ট্রানজিট কোম্পানি লিমিটেডের তথ্য অনুযায়ী মেট্রো লাইন 1 দুভাগে বিভক্ত। একটি হচ্ছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে কমলাপুর পর্যন্ত। এই অংশের দৈর্ঘ্য হচ্ছে 19.827 কিলোমিটার। এই অংশের মধ্যে মোট স্টেশন হচ্ছে 12টি, যার মধ্যে সবগুলোই হবে আন্ডারগ্রাউন্ড বা পাতাল। এটি দেশের প্রথম পাতাল মেট্রো রেল। বিমানবন্দর থেকে কমলাপুর পর্যন্ত যে 12টি মেট্রো স্টেশন নির্মাণ করা হবে সেগুলো হচ্ছে বিমানবন্দর টার্মিনাল 3, নীলক্ষেত, নর্দা, নতুন বাজার, উত্তর বাড্ডা, হাতিরঝিল ইস্ট, রামপুরা, মালিবাগ, রাজারবাগ ও কমলাপুর। এই স্টেশনগুলোর সবগুলি নির্মাণ হবে আন্ডারগ্রাউন্ড বা পাতাল। অপর অংশটি হবে পূর্বাঞ্চল রুটে, নতুন বাজার থেকে pitolganj ডিপো পর্যন্ত। এই অংশের দৈর্ঘ্য হচ্ছে 11.369 কিলোমিটার। পূর্বাঞ্চল রুটের সম্পূর্ণ অংশ হবে উড়াল মেট্রোপথ। এই অংশের 9টি স্টেশনের মধ্যে 2টি হবে পাতাল বা আন্ডারগ্রাউন্ডে, আর বাকি 7টি হবে উড়াল পথে। প্রকল্প এলাকা নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলার pitolganj ও ব্রাহ্মণখালী মৌজায় সরজমিনে ঘুরে দেখা গেছে বর্তমানে ভূমি উন্নয়ন করার পাশাপাশি এই 92.9725 একর ভূমিতে চারিপাশে হচ্ছে নিরাপত্তা বেষ্টনী নির্মাণের কাজ। তবে প্রকল্প এলাকায় যে নিরাপত্তা বেষ্টনী নির্মাণ করা হচ্ছে সেটি প্রকল্প এলাকার চারদিকে টিন দিয়ে ঘেরাও দিয়ে নির্মাণ করা হচ্ছে। তবে এই প্রকল্পটির মাঝ দিয়ে যে পুরাতন সড়ক ছিল সেই সড়ক দিয়ে কিন্তু এখনও সাধারণ মানুষজন চলাচল করতে পারছে। তবে যখন এই সম্পূর্ণ প্রকল্প অংশে নিরাপত্তা বেষ্টনী নির্মাণ করা শেষ হয়ে যাবে তখন কিন্তু আর এই সড়কগুলো ব্যবহার করার সুযোগ পাবে না। MRT লাইন প্রকল্পের এই ডিপোতেই কিন্তু মেট্রো রেলের 1 এর যে ট্রায়াল ট্রেন
সেই ট্রায়াল ট্রেনের ব্যবস্থা করা হবে। তা এখানে নির্মাণ করা হবে মেট্রো রেল। আর মেট্রো রেলের পথ নির্মাণ করার জন্য এরই মধ্যে আলাদাভাবে মাটি বহরের কাজ চলছে। তবে এই সম্পূর্ণ প্রকল্প অংশে মাটি বহরের কাজ শেষ করতে আরও সময় লাগবে, কারণ এই পিতলগঞ্জের এই সম্পূর্ণ যে ভূমিটি অধিগ্রহণ করা হয়েছে এটি অত্যন্ত নিচু এলাকায় ভূমি অধিগ্রহণ করা হয়েছে। এই কারণে এখানে অধিক পরিমাণ মাটি বহরের কাজ রয়ে গেছে। তবে মাটি বহরের কাজের পাশাপাশি বাউন্ডারি নির্মাণের কাজটি বেশ দ্রুতগতিতে চলছে। সুপ্রিয় দর্শক, এই ছিল এমআরটি লাইন 1 প্রকল্পের ডিপো নির্মাণ নিয়ে আমাদের আজকের আয়োজন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিবেন, তথ্যগত কোনো ভুল বা পরামর্শ থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এই চ্যানেলটিতে নতুন বা এখনও সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন, আপনাদের সহযোগিতা আমাদের একান্ত কাম্য। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।